আমাদের প্রিয় সোলফুল অ্যান্ড বিয়ন্ড নিয়ে এলো দ্য সোলফুল ফিস্ট, যেখানে একটা ক্লাসিক অ্যাম্বিয়েন্সে বসে তোমরা পেয়ে যাবে এই শেয়ারেবল স্প্রেডটা, যার মূল্য মাত্র 500 টাকায়, যার মধ্যে থাকছে ভেটকি, প্রন, চিকেন এবং মাটন। এখানে তোমরা তোমাদের পছন্দ মতো স্প্রেড ক্রিয়েট করতে পারো। থাকছে 2 রকম বেভারেজেস। অ্যাপিটাইজার প্ল্যাটারে থাকছে গন্ধরাজ ফিশ ফ্রাই, ক্রাঞ্চি ফ্রাইড প্রনস, 2 পিস রেশমি মালাই কাবাব আর অরিগানো মুরগ টিক্কা, আর কথায় দারুণ। মেইনসের মধ্যে পেয়ে যাবে ফিশ বেগম বাহার বা মাটন কষা, তার সঙ্গে পেয়ে যাবে 3টে অপশানস। পেয়ে যাবে ব্রেড বা রাইসের মধ্যে অপশানস। ইচ অ্যান্ড এভরি আইটেমস ইজ ওয়ার্থ আ ট্রাই। স্পেশালি আই লাভ দ্য পোলাও আর মাটন। আর লাস্টে পেয়ে যাবে একটা করে ডেজার্ট। অফারটা ভ্যালিড থাকবে 31 জুলাই অবধি। দুজনের জন্য এই স্প্রেডটার দাম মাত্র 999 টাকা। তাহলে আর দেরি কেন, চলে যাও সোলফুল অ্যান্ড বিয়ন্ডে এবং কমেন্ট সেকশনে জানিও তোমাদের কেমন লাগলো। দেখা হচ্ছে নতুন আর একটা ভ্লগে।